হ্যালো, মাই নেম ইজ মমিতা ভৌমিক। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আমরা জানি লাংসে আমরা বেসিকুলার সাউন্ড শুনি, মানে নর্মাল লাংসে, আর হলো ট্রাকিয়াতে আমরা ব্রঙ্কিয়াল সাউন্ড শুনি। ব্রঙ্কিয়াল সাউন্ডটা হলো হাই পিচ সাউন্ড, আর হলো বেসিকুলার সাউন্ড হলো লো পিচ সাউন্ড। যেহেতু এয়ারওয়ে আমাদের কি নোস্ট্রিল থেকে শুরু হয়, ট্রাকিয়া আস্তে আস্তে কি লাংস পর্যন্ত এক্সটেন্ড করে, তাহলে কি একই সাউন্ড শোনার কথা, কিন্তু আমরা ট্রাকিয়াতে ব্রঙ্কিয়াল সাউন্ড শুনতেছি কিন্তু লাংসে বেসিকুলার সাউন্ড শুনতেছি। কেন এই ডিফারেন্সটা? ট্রাকিয়াতে ব্রঙ্কিয়াল সাউন্ড শুনতেছি কারণ ট্রাকি একটা সিঙ্গেল প্যাসেজ, এই প্যাসেজটার ভিতর দিয়ে যখন এয়ার যায় তখন এয়ারের রেজিস্ট্যান্সটা বেশি থাকে, কারণ একটা সিঙ্গেল প্যাসেজ দিয়ে অনেকগুলা কি যাচ্ছে, বাতাস যাচ্ছে, তার জন্য কি এয়ারের রেজিস্ট্যান্সটা বেশি থাকে। আমরা জানি যে লাংসে যাওয়ার আগে ট্রাকিয়া থেকে এয়ার প্যাসেজটা কি বিভিন্ন ব্রাঞ্চে বিভক্ত হয়, যেমন রেসপিরেটরি ব্রঙ্কিউল, টার্মিনাল ব্রঙ্কিউল, বিভিন্ন এলবিলিতে আস্তে আস্তে ভাগ হয়, যার কারণে কি একটা সিঙ্গেল প্যাসেজ থেকে বিভিন্ন ব্রাঞ্চে ভাগ হওয়ার কারণে কি বিভিন্ন ব্রাঞ্চে আলাদা আলাদা করে এয়ারগুলা সেই সিঙ্গেল প্যাসেজ থেকে আলাদা আলাদা করে বিভিন্ন পথ দিয়ে এয়ারগুলো যাচ্ছে, যার কারণে কি হচ্ছে আমাদের প্রেশারটা রেজিস্ট্যান্সটা কম হচ্ছে, এয়ারওয়ে রেজিস্ট্যান্সটা কম হচ্ছে, তার কারণে লো পিচ সাউন্ড হচ্ছে, যে সাউন্ডটার নাম হলো বেসিকুলার সাউন্ড। তার মানে কি, ধরেন একটা আমরা রাস্তার ভিতর দিয়ে আমরা যখন 100টা মানুষ যাই তখন কি মানুষের প্রেশার বেশি থাকবে, লোড বেশি থাকবে, কিন্তু এই 100টা মানুষ যদি বিভিন্ন 2-3-4টা রাস্তা দিয়ে যায় তাহলে কি প্রেশারটা, মানে প্রত্যেকটা রাস্তা থেকে একটা প্রেশার কমে যাবে, ডেন্সিটি কমে যাচ্ছে মানুষের। সো এরকমই যে যখন ট্রাকিয়া থেকে দিয়ে এয়ারটা যায়, একটা সিঙ্গেল প্যাসেজ দিয়ে এয়ারটা যাচ্ছে, যার কারণে কি এয়ারের রেজিস্ট্যান্সটা বেশি হচ্ছে আর হাই পিচ সাউন্ড হচ্ছে। আর যখন আমার কি হচ্ছে লাংসে যাচ্ছে, তার মানে কি ট্রাকিয়া থেকে বিভিন্ন ব্রাঞ্চে বিভক্ত হয়ে রেসপিরেটরি ব্রঙ্কিউল, টার্মিনাল ব্রঙ্কিউল, তারপর বিভিন্ন এলবিলিতে যাচ্ছে, তাহলে কি এয়ার প্যাসেজটা কি ডিভাইডেড হয়ে যাচ্ছে। তার কারণে কি হচ্ছে, এয়ার প্যাসেজটা ডিভাইডেড হওয়ার কারণে এখানে এয়ারওয়ে যে রেজিস্ট্যান্সটা, এই রেজিস্ট্যান্সটা কমে যাচ্ছে, যার কারণে লো পিচ সাউন্ড হচ্ছে। আরেকটা রিজনিং হলো যে লাংসে আমরা কেন বেসিকুলার সাউন্ড পাচ্ছি। একটা হলো তো আমরা জানি এয়ার প্যাসেজটা কি হচ্ছে, ডিভাইডেড হয়ে যাচ্ছে, যার কারণে কি এয়ারওয়ে রেজিস্ট্যান্স কমে যাচ্ছে। আরেকটা হলো যে আমরা জানি কি লাংসে তখন নর্মাল লাংসে এয়ার ফিল্ড থাকে আর স্পঞ্জি থাকে লাংসটা, যার কারণে কি হচ্ছে যে হাই পিচ সাউন্ডটা আছে ওইটা ফিল্টার্ড হয়ে কি লো পিচ সফট মাফের একটা সাউন্ডে পরিণত হয়। এই জন্য আমরা তখন হাই পিচ আর সাউন্ড পাই না, ব্রঙ্কিয়াল সাউন্ড পাই না, তখন আমরা বেসিকুলার সাউন্ড পাই নর্মাল লাংসে।